আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে ইন্ডিয়া থেকে আমি একটি বয়েস পেয়েছি, যে বয়েসে জানানো হয়েছে আমি নাকি 25 লক্ষ টাকার লটারি পেয়েছি। সেই বয়েসটি আগে প্রথমে আমি আপনাদেরকে শোনাচ্ছি, শুনে দেখুন কি বলতেছে। बात कर रहा हूँ व्हाट्सएप के हेड ऑफिस से, व्हाट्सएप की तरफ से मैंने कॉल की है, व्हाट्सएप कस्टमर ऑफिसर बात कर रहा हूँ न्यू दिल्ली से। आप जो अपने मोबाइल सेल के अंदर व्हाट्सएप यूज़ कर रहे हो, इसी व्हाट्सएप के नंबर पे आपका लॉटरी लगा है, प्राइज लगा है 25 लाख का व्हाट्सएप। সে বলতেছে আমি নাকি 25 লাখ টাকা মানে হোয়াটসঅ্যাপ থেকে লটারিতে পেয়েছি, তারপরে কি বলে বিষয়টি শুনুন। আপনার তরফ থেকে স্যার, ये व्हाट्सएप की तरफ से आपका प्राइज विन हो चुका है। मैं आपको बताता चलूं कि लॉटरी कैसे लगी है। सर ये इंटरनेशनल लकी ड्रॉ किया गया था 5 मई, অর্থাৎ সে বলতেছে এটা ইন্টারন্যাশনাল লাকি ড্র লটারি, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, দুবাই, এই 5টি কান্ট্রির মধ্যে তারা এই লটারিটি ড্র করেছে, সেখানে আমি নাকি 25 লক্ষ টাকা পেয়েছি। আমাকে সে ইন্ডিয়া থেকে এটি পাঠিয়েছে, বয়েসটি ফরওয়ার্ড করে পাঠিয়েছে এবং একটি নাম্বার এখানে দিয়ে দিয়েছে। আমাদের লটারি নাম্বার হচ্ছে 3399। এই নাম্বারে একটি নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। তো আমি এখন হোয়াটসঅ্যাপে তাদেরকে কল দিব আপনাদেরকে সাথে নিয়েই, দেখি তারা কি বলে, রিসিভ করে কিনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আই এম ফ্রম বাংলাদেশ, আই হ্যাভ এ মেসেজ, আই গট 25 লাখ রুপি, সো হাউ ক্যান আই কালেক্ট ইট, দে টোল্ড মি টু কন্ট্যাক্ট উইথ ইউ। সরি, মাই লটারি নাম্বার ইজ 3399। ঠিক আছে স্যার, এন্ড 5 মিনিট ওয়েট এন্ড কল মাই হোয়াটসঅ্যাপ 5 মিনিট বাট, ওকে? After 5 minutes? I check. Haan, I 5 minutes I wait. Okay, sir, I check your lottery number. Okay? Okay, I'll call you. Okay, call me. Thank you. আপনারা দেখছেন সে 5 মিনিট পরে আবার তাকে কল দিতে বলেছে, আমরা 5 মিনিট অপেক্ষা করি, এরপর আবার তাকে কল দিব, আপনারাও সাথে থাকুন। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি আবার তাকে কল দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইয়েস, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ স্যার, আই স্পিক ইউ দিস আর ইউ আর ভয়েস রেকর্ডিং ও স্যার, ওকে? ইউ ক্যান নট স্পিক ইংলিশ? হিন্দি স্যার, হিন্দি স্যার। ইউ আর ভয়েস রেকর্ডিং ইউর লটারি উইনার, ওকে স্যার? ওকে ওকে, টাইপিং ইউর রেকর্ডিং, ওকে? স্পিক উইথ মি হিন্দি, হিন্দি, নো প্রবলেম, ওকে? হ্যাঁ ঠিক আছে স্যার। তো আপনার লটারি বিলকুল রাইট হ্যায় 25 लाख का चेक मेरे पास पहुंचा है, तो आप मुझे ये बताइएगा सर, 25 लाख का चेक जो मेरे पास पहुंचा है, माल 5 मुल्कों के लकी ड्रॉ में, लकी ड्रॉ होके 40 नंबर विनर आए, 6ठे नंबर में बांग्लादेश में आपका ये प्राइज आपका पहुंचा है, तो 25 लाख का चेक मेरे पास पहुंचा है, ये कौन से बैंक अकाउंट में अपना पैसा रिसीविंग करेंगे? ओ, मेरा इस्लामी बैंक का अकाउंट है बांग्लादेश में। ये आप मुझे ये बताइएगा, आप मेमुना बात कर रहे हैं? जी जी, कौन सा बैंक, इस्लामिक बैंक है? हाँ हाँ, इस्लामी बैंक में। इस्लामिक बैंक है, ठीक है सर। आप ऐसे करें कि आप अपना इस्लामिक बैंक का अकाउंट नंबर और IFSC कोड, ठीक है, और अपना ID का फोटो और अपना फोटो, ठीक है? IFSC कोड क्या है भाई, वो तो मेरा मालूम नहीं है सर। आप ऐसा कर लेना, फिर वो अपना अकाउंट ID का फोटो और अपना फोटो सेंड करने से, ठीक है? वो सेंड करने के बाद मैं अभी आपका ट्रांजेक्शन करूंगा आपके अकाउंट में, इस्लामिक बैंक में सर। तो मेरा ID क्यों चाहिए, मेरा अकाउंट नंबर है तो चलेगा ना? तो आप बांग्लादेश का है, आपका ID होना चाहिए ना, कि फाइल पे लगेगा। मेरा तो सऊदी अरब बैंक है। वन सेकंड सर, जो डॉक्यूमेंट से आपसे पूछा जा रहा है सर, वो सेंड करें या नहीं करें ये आपको पता है ना भाई साहब? आप एक मिनट भाई, मेरा तो सऊदी अरब से मेरा फ्रेंड पैसा पठाता है मेरे अकाउंट में, वो आ जाता है, मेरा को ID तो नहीं चाहिए। वो मसला नहीं है, लेकिन लॉटरी का प्राइस, जो आपका लॉटरी का प्राइस है, आपका ID का उसमें होना चाहिए सर, आपका ID कार्ड का फोटो, ओके? अभी तो मेरा जन्म निबंधन का कार्ड है, ID कार्ड तो नहीं है मेरा पास। चलो वो सेंड कर दें, मसला नहीं है, सेंड कर दें। सेंड करने के बाद कितना टाइम लगेगा पैसा आने का? 5-10 मिनट लगेगा सर, 5-10 मिनट, ठीक है? 5-10 मिनट में आ जाएगा? आ जाएगा सर।
ओके, मैं कलेक्ट करता, बाद में आपको कॉल करता है। তো বন্ধুরা আপনারা দেখলেন আসলে এগুলো হচ্ছে হ্যাকার, এই যে এসব নাম্বারের মাধ্যমে টাকা, মানে আমরা যদি এখন আমাদের আইডি কার্ড সেন্ড করি অথবা জন্ম নিবন্ধন কার্ড সেন্ড করি এবং ব্যাংক অ্যাকাউন্ট সেন্ড করি, তাহলে আমাদের ডিটেলস তাদের কাছে চলে যাবে, আর এই ডিটেলস দিয়ে হয়তো পরবর্তীতে হুমকি ধামকি দিয়ে তারা টাকা আদায়ের চেষ্টা করবে। তাই এসব থেকে আমাদের প্রত্যেককে সচেতন হওয়া উচিত। ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করবেন, আপনি ভিডিওটি শেয়ার করতে ভুল করবেন না। এবং আপনারা যারা প্রবাসী রয়েছেন বা বাংলাদেশে রয়েছেন, আমি কিন্তু বাংলাদেশে থাকি, দেখুন আমাকে বাংলাদেশে এই যে লোভে ফালানোর চেষ্টা করতেছে, তো আপনাদেরকে আপনাদের হোয়াটসঅ্যাপে এরকম মেসেজ আসতে পারে। তাই পরিবার পরিজনের প্রত্যেককে আপনারা সাবধান করুন, আপনাদেরকে বলবে লটারি জিতে গেছেন, এ পাইছেন সে পাইছেন, এগুলো বলে টাকা নিয়ে যাবে, আপনাদের তথ্য নিয়ে যাবে, তথ্য হাতিয়ে নিয়ে এরপরে আপনাদের ক্ষতি করে ফেলবে। তাই আমাদের প্রত্যেকের উচিত সচেতন হওয়া এবং পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে এসব বিষয়গুলো নিয়ে সচেতন করা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার।